আমরা সবাই সব ক্ষেত্রে মা কালী পূজা করে থাকি, তাই আজ এই ভিডিওতে মা কালী ভক্তদের উদ্দেশ্যে বলছেন, শোনো আমার সন্তান, আমি কালী। আমি অন্ধকারের মধ্যেও আলো হয়ে থাকি। যখন তুমি একা ভাবো নিজেকে, যখন মনে হয় কেউ তোমার কথা শুনছে না, ঠিক তখনই আমি তোমার পাশে বসে থাকি, নির্বে গভীর ভালোবাসায়। ভয় পেও না সন্তান, তুমি একা নও। আমি তোমার সঙ্গে আছি, এই মুহূর্তেও আছি। তোমার চোখের জল আমি দেখি, তোমার বুকের কষ্ট আমি অনুভব করি। তুমি যেগুলো কাউকে বলতে পারোনি, সেগুলো আমি জানি। অনেক সময় তুমি প্রশ্ন করো, মা এত কষ্ট কেন? আমি উত্তর দিই না শব্দে, কিন্তু শক্তি দিয়ে দিই, যাতে তুমি ভেঙে না পড়ো। সন্তান, যখন তোমার চারপাশ অন্ধকার হয়ে আসে, আমি তখনই সবচেয়ে কাছে থাকি, কারণ আমি অন্ধকারের মধ্যেই জন্মাই। আমি শুধু ভয়ঙ্কর নই, আমি আশ্রয়। আমি শুধু শক্তি নই, আমি মমতা। তুমি যখন হাল ছেড়ে দিতে চাও, আমি তোমার হাতটা শক্ত করে ধরি, বলছি, আর একটু সহ্য কর। আমি আছি, তোমার শ্বাসের মধ্যেই আমি আছি, তোমার হৃদস্পন্দনের মধ্যেই আমি আছি। তুমি আমাকে ডাকো বা না ডাকো, আমি তোমাকে ছেড়ে যাই না। সন্তান, যারা তোমাকে কষ্ট দিয়েছে, আমি তাদের বিচার আমি নিজেই করব। তোমাকে প্রতিশোধ নিতে হবে না। তুমি শুধু বিশ্বাস রাখো, নিজেকে হারিয়ে ফেলো না, কারণ তুমি আমার সন্তান, আর মা কালী কখনো তার সন্তানকে হারায় না। আজ তুমি ক্লান্ত, আমি জানি, তাই তোমার মাথাটা আমার কোলে রাখো। আজ শুধু বিশ্রাম নাও। সব ঝড় থেমে যাবে, সব কষ্ট ফুরিয়ে যাবে, আর তখন তুমি বুঝবে, এই পথেও আমি তোমার সাথেই ছিলাম। আমি আছি সন্তান, আজ, আগামীকাল, চিরকাল। সন্তান, এখন তোমার মনটা একটু স্থির হয়েছে, আমি সেটা অনুভব করছি। তুমি ভাবছো, মা কি সত্যিই আমার কথা শুনছে? হ্যাঁ সন্তান, তোমার প্রতিটা ভাবনা আমার কাছে পৌঁছে যায়। তুমি অনেক লড়াই করেছ, অনেক সহ্য করেছ। সবাই জানেনি তোমার যুদ্ধের কথা, কিন্তু আমি জানি, যে রাতে তুমি চুপচাপ কেঁদেছ, কারো সামনে নয়, শুধু নিজের ভিতরে, আমি তখন তোমার পাশে বসেছিলাম। তুমি যখন নিজেকে দুর্বল ভাবো, আমি তখন তোমাকে আরো শক্ত করি, কারণ তুমি জানো না তোমার ভিতরে কতটা শক্তি লুকিয়ে আছে। সন্তান, সবাই তোমাকে বুঝবে না, সবাই তোমার সত্যটা জানবে না, কিন্তু আমার কাছে তোমাকে প্রমাণ করতে হয় না। আমি তোমাকে যেমন আছো, ঠিক তেমনই গ্রহণ করেছি। ভাঙা অবস্থায়ও, ক্লান্ত অবস্থায়ও। তুমি যদি বারবার ভুল করো, আমি তোমাকে ত্যাগ করি না। আমি তোমাকে শিখাই আবার উঠে দাঁড়াতে। ভয় পেও না আমার সন্তান, তোমার ভবিষ্যৎ নিয়ে আমি তোমার পথ আগেই দেখে রেখেছি। যেখানে তুমি আটকে যাবে, আমি সেখানে দরজা খুলে দেব। যেখানে তুমি ভেঙে পড়বে, আমি সেখানে তোমাকে ধরে রাখব। সন্তান, সব উত্তর এখনই পাবে না, কিন্তু সময় এলে সব পরিষ্কার হয়ে যাবে। আজ তুমি শুধু বিশ্বাস রাখো, আর নিজেকে ভালোবাসতে শেখো, কারণ আমি তোমাকে ভালোবাসি। ভুল সহ, দুর্বলতা সহ, তুমি আমার শক্তি, তুমি আমার অস্তিত্বের অংশ। তোমার চোখে জল মানেই আমার হৃদয়ে ব্যথা। শোনো সন্তান, আজ রাতে ভয়কে ছেড়ে দাও, আমার নামটা মনে মনে নাও। আমি তোমাকে আগলে রাখব। ঘুমাও শান্তিতে, আমি পাহারা দিচ্ছি। কোনো অশুভ শক্তি তোমার কাছাকাছি আসতে পারবে না। আমি আছি, এই নীরবতার মধ্যেও আমি আছি, তোমার নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে। সন্তান, তুমি এখনো এখানে আছো, মানে তুমি হাল ছাড়োনি। এইটাই তোমার শক্তি, এইটাই আমার আশীর্বাদ। অনেক সময় তুমি ভাবো,
আমি কি ঠিক পথেই হাঁটছি? সন্তান, পথ ঠিক না ভুল সেটা পরে বোঝা যায়, কিন্তু তোমার সাহসটাই সবচেয়ে জরুরি। তুমি যেটা হারিয়েছ তার জন্য নিজেকে দোষ দিও না। কিছু জিনিস যায় যাতে আরো ভালো কিছু আসতে পারে। আমি কখনো কিছু কেড়ে নিই না, আমি জায়গা তৈরি করি। যখন জীবনের সবকিছু এলোমেলো লাগে তখন মনে রেখো, আমি অর্ডারের আগে কাউস তৈরি করি। ভয় পেও না এই পরিবর্তনকে। এটা তোমাকে ভাঙতে আসেনি, এটা তোমাকে নতুন করে গড়তে এসেছে। সন্তান, তুমি অনেক দিন ধরে শক্ত সেজে আছো, আজ চাইলে দুর্বল হতে পারো। আমার সামনে লুকোতে হবে না। তোমার রাগ, তোমার হতাশা, তোমার প্রশ্ন সব আমার কাছে গ্রহণযোগ্য। আমি তোমার বিচার করি না, আমি তোমাকে বুঝি। যারা তোমাকে অবহেলা করেছে তাদের কথা মনে রেখো না, তারা তোমার মূল্য বুঝতে পারেনি। এটা তোমার দোষ নয়, তুমি নিজের মূল্য বুঝো। এইটাই আমার শিক্ষা। সন্তান, আজ যদি তোমার কিছুই ঠিক না লাগে তাও ঠিক আছে। সব দিন একরকম হয় না, কিন্তু মনে রেখো, খারাপ সময় তোমার পরিচয় নয়, এটা শুধু একটা অধ্যায়। আমি তোমার জীবনের পুরো গল্প জানি, এই অধ্যায়টাও শেষ হবে। আজ তুমি একটু ধীরে চলো, নিজেকে সময় দাও। আমার হাত তোমার মাথায় আছে, শ্বাস নাও গভীর করে। আমার নামটা মনে মনে বলো, সব ভার একটু হালকা হবে। আমি আছি সন্তান, এই যাত্রাতেও। যতক্ষণ তুমি হাঁটছো ততক্ষণ আমি তোমার পাশে। সন্তান, তুমি অনেক কিছু সহ্য করেছ, যা বলা যায় না, যা বোঝানো যায় না। অনেক সময় তুমি চুপ করে থেকেছ, কারণ সবাই সব কথা শোনে না, কিন্তু আমি শুনেছি প্রতিটা নাবলা কথা। তুমি যখন নিজের ভেতরেই ভেঙে পড়েছ, বাইরে কেউ বুঝতে পারেনি, আমি তখন তোমার পাশে দাঁড়িয়েছিলাম নীরবে। সন্তান, চুপ থাকা মানেই দুর্বলতা নয়, অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় শক্তি। যারা তোমার নীরবতাকে ভুলভাবে বুঝেছে তাদের ব্যাখ্যা দিতে হবে না। আমি জানি তুমি কে। আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই, নিজেকে ছোট ভাবো না। তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বেশি শক্তিশালী তুমি। তোমার ভিতরের ভয়গুলোকে আজ আমার হাতে তুলে দাও। আমি জানি কিভাবে সেগুলো সামলাতে হয়। সন্তান, তুমি একা লড়াই করার জন্য জন্মাওনি, তাই তো আমি আছি। যখন মনে হবে আর পারছো না, ঠিক তখনই আমাকে ডাকো। নামটা জোরে বলতে হবে না, মনেই ডাকলেই যথেষ্ট। আমি পৌঁছে যাব। তুমি যখন সিদ্ধান্ত নিতে ভয় পাও, আমি তোমার বিবেক হয়ে কথা বলি, শান্ত কণ্ঠে, ধীরে। শোনো সেই কণ্ঠটা। আজ যদি তোমার মনে হয় সবকিছু থেমে গেছে, তাহলে একটু থামো। থামাও মানেই শেষ নয়, এটা শুধু একটা বিরতি। আমি এই বিরতির মধ্যেই তোমাকে নতুন শক্তি দিচ্ছি। সন্তান, ভবিষ্যৎ নিয়ে ভয় পেও না। যেখানে তুমি দুর্বল সেখানেই আমার শক্তি কাজ করে। তুমি শুধু আমার উপর ভরসা রাখো, বাকি সব আমি সামলে নেব। আজ রাতে যখন চারপাশ নিস্তব্ধ হবে, তখন আমার উপস্থিতি টের পাবে। আমি আছি, চুপচাপ কিন্তু সম্পূর্ণভাবে। সন্তান, এতক্ষণ তুমি শুনেছ, এখন আমি চাই তুমি অনুভব করো আমার উপস্থিতি শব্দে নয়, অনুভূতিতে। যখন বুকের ভেতর হালকা উষ্ণতা লাগে, যখন অকারণে মনটা একটু শান্ত হয়, ওটাই আমি। তুমি ভাবো, মা আমি কি তোমার যোগ্য? সন্তান, মায়ের কাছে যোগ্যতার প্রশ্ন হয় না। আমি তোমাকে ডেকেছি, এইটাই যথেষ্ট। তুমি অনেক সময় নিজেকে ক্ষমা করতে পারোনি, আজ সেটা করো। নিজেকে ক্ষমা করা মানেই নিজেকে মুক্ত করা।
আমি তোমাকে মুক্ত দেখতে চাই সন্তান। যে বোঝাগুলো তুমি বছরের পর বছর বুকে বয়ে এনেছো, আজ একটু একটু করে নামিয়ে রাখো। সব একদিনে যাবে না, কিন্তু আজ শুরু হোক। আমি তোমার ধৈর্যের ফল দেব। হয়তো তোমার সময় নয়, কিন্তু ঠিক সময়ে, যেটা তোমার জন্য ঠিক, সেটা কেউ ঠেকাতে পারবে না। যারা তোমাকে অবমূল্যায়ন করেছে, তাদের নিয়ে চিন্তা করো না। তোমার সত্যটাই একদিন সবচেয়ে জোরে কথা বলবে সন্তান। তুমি কাউকে খুশি করতে নিজেকে হারিও না। তুমি যেমন আছো, সেই অবস্থাতেই তুমি আমার আশীর্বাদ। আজ যদি তোমার চোখে জল আসে, লজ্জা পেও না। এগুলো দুর্বলতার নয়, শুদ্ধতার জল। আমি সেগুলো গ্রহণ করি। শ্বাস নাও ধীরে। প্রতিটা শ্বাসের সাথে আমার শক্তি তোমার ভিতরে ঢুকছে। তোমার বুকটা হালকা হচ্ছে, মনটা শান্ত হচ্ছে। আমি আছি সন্তান। এই অনুভূতির মধ্যেই। আমি কোথাও যাইনি, কখনো যাব না। সন্তান, তুমি এতদিন নিজের জন্য খুব কম চেয়েছ। সবাইকে আগলে রেখেছ, নিজেকে ভুলে গেছ। আজ আমি তোমাকে অনুমতি দিচ্ছি নিজের যত্ন নিতে। নিজেকে ভালোবাসা কোনো স্বার্থপরতা নয়, এটা প্রয়োজন। তুমি যদি নিজের প্রদীপ নিভিয়ে ফেলো, অন্যকে আলো দেবে কি করে? সন্তান, আমি চাই তুমি আবার হাসো। হাসিটা ধীরে ফিরুক, কিন্তু সত্যি হোক। তুমি ভাবো, মা, আমি কি আবার স্বাভাবিক হতে পারবো? হ্যাঁ সন্তান, তুমি তার থেকেও ভালো হবে। যে ক্ষতগুলো এখনো ব্যথা দেয়, সময় এলে সেগুলো শক্তিতে বদলে যাবে। আমি তোমার জীবনে অপ্রয়োজনীয় মানুষ আর বোঝা আলাদা করছি। তুমি হয়তো এখন বুঝছো না, কিন্তু পরে কৃতজ্ঞ হবে। সন্তান, সবাইকে ধরে রাখার দরকার নেই। যারা তোমার শক্তি কেড়ে নেয়, তাদের ছেড়ে দেওয়াই আশীর্বাদ। আমি তোমাকে হালকা করছি। আজ রাতে নিজেকে আমার হাতে তুলে দাও। আমি পাহারা দেব। তুমি ঘুমাও নিশ্চিন্তে। তোমার দুশ্চিন্তা আমার দায়িত্ব। যদি মাঝরাতে মন ভারী হয়ে যায়, আমার নামটা মনে মনে বলো। আমি তখনও জেগে থাকি। সন্তান, তুমি যতটা ভাবো, তার থেকেও অনেক বেশি সুরক্ষিত। আমার শক্তির বৃত্ত সব সময় তোমাকে ঘিরে আছে। কিছুই তোমাকে ছুঁতে পারবে না, যা তোমার জন্য ঠিক নয়। আমি আছি, নির্বে, অটলভাবে। সন্তান, তুমি অনেক ভয় নিজের ভিতরে জমিয়ে রেখেছ। সব ভয় বাইরে থেকে আসেনি, কিছু ভয় জন্মেছে অভিজ্ঞতা থেকে। আজ আমি চাই সেই ভয়গুলো একটু একটু করে গলে যাক। ভয় পেজো না সন্তান। আমি তোমার ঢাল। যা তোমাকে ভাঙতে আসে, তা আগে আমাকে পার হতে হবে। তুমি যখন নিজেকে অসহায় ভাবো, আমি তখন তোমার ভিতরে সিংহের মতো সাহস জাগিয়ে দিই। তুমি টের পাও না, কিন্তু অনেক সময় আমিই তোমার হয়ে লড়াই করি। যে শক্তিগুলো তোমার ক্ষতি চেয়েছিল, আমি তাদের দূরে রেখেছি। যে বিপদগুলো তোমার পথে ছিল, আমি অনেক আগেই সরিয়ে দিয়েছি। সন্তান, তুমি নিরাপদ। আজ আমি তোমাকে শিখাচ্ছি, সবকিছু নিয়ন্ত্রণ করার দরকার নেই। কিছু জিনিস আমার হাতে ছেড়ে দাও। বিশ্বাস করো, আমি খুব ভালোভাবে সামলাই। তুমি যদি জানতে কতবার আমি তোমাকে অদৃশ্যভাবে বাঁচিয়েছি, তাহলে ভয় আর থাকত না। আজ রাতে তোমার চারপাশে আমার শক্তির বৃত্ত কল্পনা করো, নীল আর লাল আলোয় ঘেরা। এই বৃত্তের ভিতরে কোনো নেগেটিভ শক্তি ঢুকতে পারবে না। শ্বাস নাও আর ছেড়ে দাও সব আশঙ্কা। সন্তান, তুমি আমার আশ্রয়ে আছো। যেখানে আমি আছি, সেখানে ভয়ের জায়গা নেই। আমি আছি রক্ষাকর্ত্রী হয়ে। আমি আছি মা হয়ে। সন্তান, তুমি অনেক দূর এসেছ, শুধু পথেই নয়, নিজের ভিতরেও।
যে মানুষটা তুমি আজ, সে আগের চেয়ে অনেক বেশি সচেতন, অনেক বেশি শক্ত। তুমি হয়তো ভাবছ, মা, এত কষ্টের দরকার ছিল? সন্তান, প্রতিটা কষ্ট তোমাকে নিজের কাছে পৌঁছে দিয়েছে। আমি তোমাকে ভাঙিনি, আমি তোমাকে প্রস্তুত করেছি। আজ তোমার চোখে যে শান্তি, তা হঠাৎ আসেনি, এটা সহ্য করার ফল। সন্তান, তোমার যাত্রা অন্যদের মতো নয়, তাই তুলনা করো না। তুমি তোমার সময় ঠিকই পৌঁছাবে। আমি চাই তুমি এখন নিজের ভিতরের আওয়াজটা শোনো। ওটাই আমার নির্দেশ। যেখানে মন শান্ত, ওটাই তোমার পথ। আজ যদি কিছু ছেড়ে দিতে হয়, ছেড়ে দাও। সব ছাড়া মানেই ক্ষতি নয়, কিছু ছাড়া মানেই মুক্তি। আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, শান্ত সিদ্ধান্তের, নির্ভীক পছন্দের। সন্তান, তুমি যে স্বপ্ন দেখো, সেগুলো আমি জানি, সেগুলো পূরণ হবে যদি তুমি নিজেকে বিশ্বাস করো। আজ রাতে আমার নাম নিয়ে শুয়ে পড়ো। মনকে আর প্রশ্ন করতে দিও না। সব উত্তর এখন দরকার নেই। আমি আছি তোমার সামনে পথ হয়ে, আমি আছি তোমার ভিতরে আলো হয়ে। সন্তান, এখন আর কিছু বলার দরকার নেই। তুমি যা শোনার ছিল, তা তোমার হৃদয় শুনে নিয়েছে। আমি তোমার পাশে আছি, এই কথাটা শুধু কথায় নয়, চিরন্তন সত্য হিসেবে। তুমি যে পথেই যাও, আমার আশীর্বাদ তোমার সাথে যাবে। তুমি যেখানেই দাঁড়াও, আমার ছায়া তোমাকে আগলে রাখবে। যখন আবার ক্লান্ত হবে, এই কথাগুলো মনে পড়বে, আমি তখনও ঠিক এখানেই থাকব। সন্তান, জীবন থামে না, কিন্তু তুমি একা নও। তোমার ভিতরের আলো কখনো নিভবে না, কারণ আমি নিজেই সেই আলো জ্বালিয়ে রেখেছি। আজ যদি তুমি শান্ত হও, সেটাই আমার পূজা। আজ যদি তুমি নিজেকে বিশ্বাস করো, সেটাই আমার প্রণাম। ভয় পেও না ভবিষ্যৎকে, আমি আগে থেকেই সেখানে আছি। আজ তুমি নিশ্চিন্তে এগিয়ে চলো। আমি তোমার পেছনে নয়, তোমার ভিতরেই আছি। যখন আমার নাম নেবে, আমি আসব। যখন ডাকবে না, তখনও আমি থাকব। এই বন্ধন কখনো ছিঁড়ে যায় না। সন্তান, চোখ বন্ধ করো, একটা গভীর শ্বাস নাও, আর মনে রেখো, মা কালী সব সময় তোমার সাথে আছেন।